বিপদে সাহায্য করে প্রকৃত বন্ধু। হায় হায়, আমার কপাল যে কত খারাপ, তোমরা কেউ বুঝতে পারবে না। ছোটবেলা থেকেই আমার জীবন কাঁদুনি দিয়ে শুরু হয়েছে। মা বলতো, গাধা তুই একদিন অনেক বড় হবি, কিন্তু আমি বড় হয়েছি শুধু হাসির পাত্র হয়ে। গান গাইতে গেলে মানুষ নাক চেপে ধরে, নাচতে গেলে সবাই বলে, গাধা বুঝি জুতো পরে ব্রেকড্যান্স করছে। হু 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 কেঁদে ফেলে। আর শোন, একবার আমি বিয়ে করতে গিয়েছিলাম, বউ আসরেই পালালো। তারপর থেকে আমার এক বন্ধু হাতি মরার সময় কসম কেটে গেছে, গাধা ভাই, তুমি যেন আর কোনোদিন বিয়ে না করো। ভাবো তো, মরার সময়ও সে আমাকে বিয়ের কসম কাটল। আহারে, আমার জীবনে এত দুঃখ যে, যদি আমি কেঁদে কেঁদে নদীতে নামি, তবে নদী ফুলে ফেপে সমুদ্র হয়ে যাবে। আজকে আমি এত কাঁদছি, কারণ আমি ভাবি, আমার কি কোনো প্রকৃত বন্ধু আছে, যে শুধু আমার কান্না শুনে হাসবে না, বরং পাশে থাকবে? যদি বিপদ আসে, কে আমার হাত ধরে বলবে, চল গাধা ভাই, ভয় পেও না, আমি আছি। আমি চাই না বউ, চাই শুধু প্রকৃত বন্ধু। আর তোমরা তিনজন যদি আমার বিপদে আমাকে বাঁচাও, তবে আমি মনে করব, আমি পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান গাধা। হা হা হা, ওরে বোকা গাধা, তুই না কাঁদলেই আমার হাসির যোগান বন্ধ হয়ে যাবে। তুই যখন চোখ মুখ লাল করে হাঁকডাক করিস, তখন মনে হয় যেন বনে নতুন কোনো কৌতুকের অনুষ্ঠান শুরু হয়েছে। তবে একটা সত্যি কথা বলি, বিপদে বন্ধু চিনা যায়। বন্ধু সেই, যে কান্না দেখে হাসে না, বরং কান্না মুছে দেয়। তুই তো গান গাইলে বাঘের দাঁত কাঁপে, ছাগল ভয়ে জ্ঞান হারায়। তবু আমি তোর বন্ধু, কারণ আমি জানি, তোর মনটা আসলে খাঁটি। তুই বোকা হবি, কিন্তু বিশ্বাসঘাতক না। আর বিশ্বাসঘাতক না হওয়াটাই সবচেয়ে বড় গুণ। আজ থেকে আমি তোর প্রকৃত বন্ধু। তুই যদি নদীতে পড়িস, আমি আমার বুদ্ধি দিয়ে বাঁশ বেয়ে তোকে টেনে তুলব। তুই যদি ফাঁদে পড়িস, আমি চালাকি করে ফাঁদ খুলে দেব। তবে একটা শর্ত, তুই আর গান গাইবি না। কারণ তোর গান শুনে আমি 3 দিন অসুস্থ হয়ে শুয়েছিলাম। বন্ধুত্ব মানে শুধু হাসাহাসি না, বিপদে পাশে দাঁড়ানো। তুই যদি ভয় পাস, তবে আমার নাম ধরে ডাকিস, শেয়াল ভাই, বাঁচাও। আমি দৌড়ে আসব। আমি শুধু বুদ্ধি না, আমি তোর কান্নারও ওষুধ। ভে ভে, তোমরা যা বলো না কেন, আমার ভে ভে আওয়াজ কিন্তু একদিন প্রাণ বাঁচিয়েছে। সেদিন রাতে বাঘ আমাকে খেতে এসেছিল। আমি ভয়ে কাঁপতে কাঁপতে ভে ভে করে উঠলাম। এমন জোরে ডাক দিলাম যে গ্রামের মানুষ ভাবল ভূত নেমেছে। বাঘও ভয় পেয়ে পালালো। তখনই আমি বুঝলাম, কারো কারো শক্তি থাকে দাঁতে নখে, কিন্তু আমার শক্তি আছে এই ভে ভে আওয়াজে। বন্ধুত্ব এমনই, প্রত্যেকের আলাদা গুণ দিয়ে যদি আমরা একে অপরকে বাঁচাই, তবে সবার জীবন আনন্দে ভরে উঠবে। গাধা ভাই, তুই কাঁদিস, শেয়াল বুদ্ধি ঝাড়ে, বাঘ শক্তি দেখায়, আর আমি ভে ভে করে সবাইকে সতর্ক করি। তুই যদি নদীতে ডুবে যাস, আমি ভে ভে করে পুরো জঙ্গল জাগাব। তুই যদি বিয়ে করতে যাস আর বউ পালায়, আমি ভে ভে করে তাকে ডেকে আনব। হা হা হা, বন্ধুত্ব মানে পাশে থাকা, আর পাশে থাকার জন্য আমি আমার গলার ভে ভে শক্তিকে সবসময় তোর জন্য খরচ করব। মনে রাখিস, ছাগল কিন্তু মজা করে নয়, প্রাণ দিয়ে বন্ধুত্ব রক্ষা করে। শুন গাধা, শুন শেয়াল, শুন ছাগল, তোমাদের কান্না, বুদ্ধি আর ভে ভে আওয়াজ শুনে আমি আজ একটি শিক্ষা পেলাম। আমি বাঘ, আমার কাছে শক্তিই সব। আমি ভেবেছিলাম, জঙ্গলে টিকে থাকার জন্য শুধু দাঁত আর নখই যথেষ্ট, কিন্তু আজ বুঝলাম, শুধু শক্তি নয়, আসল শক্তি হল বন্ধুত্ব। যদি কখনো আমি ফাঁদে পড়ি, আমি জানি, শেয়াল তার বুদ্ধি দিয়ে আমাকে ছাড়াবে। যদি আমি অসুস্থ হয়ে পড়ি, গাধা তার কান্না দিয়ে আমাকে হাসাবে, মন ভালো করবে। যদি কেউ আমাদের আক্রমণ করে, ছাগল তার ভে ভে আওয়াজে পুরো বন ডেকে আনবে। তাই আজ থেকে আমি ঘোষণা দিলাম, আমরা 4 জন মিলে একসাথে থাকব। বিপদ আসুক বা সুখ আসুক, আমরা একে অপরকে সাহায্য করব।
কারণ প্রকৃত বন্ধু সেই যে বিপদে পাশে দাঁড়ায়। গাধা, তুই বউ না পেলেও চিন্তা করিস না, তোর 3 বন্ধু সবসময় তোর পাশেই থাকবে।